আলহামদুলিল্লাহ। আমাদের এটার মডেল আছে কাটু HD250। এটা 3 পয়েন্ট একটা এক্সকেভেটর। এটা শোরুম কন্ডিশন এইভাবেই আসছে, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আসছে। আপনারা যারা কাটু HD250 3 পয়েন্ট গাড়ি নিতে যাচ্ছেন, আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন বা আমাদের অফিসে এসে গাড়ি দেখতে পারেন। এই গাড়িটার স্টক নাম্বার আছে 421, ব্র্যান্ড আছে কাটু, মডেল আছে HD250। আর এইটার গাড়ি হচ্ছে আপনার 3 পয়েন্ট। আপনারা যারা কাটু 3 পয়েন্টের ভিতরে খুঁজতেছেন, আমাদের অফিসে এসে গাড়ি দেখতে পারেন। গাড়ির কন্ডিশন খুবই ভালো হবে। এটি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আসছে। গাড়িটার প্রত্যেকটা সাইড ফ্রেশ আছে। এটা হচ্ছে ড্রাইভ মোটর, এটা হাইড্রোলিক পাম্প। এটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে আসছে। গাড়িটার কন্ডিশন খুব ভালো আছে। এটাও ড্রাইভ মোটর, হাইড্রোলিক কুলার। এটা হচ্ছে ক্যাবিনের ভিতর সাইড। চেন লিভার সিট। গাড়িটার প্রত্যেকটা সাইডই খুব ফ্রেশ। আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চাচ্ছেন, আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করতে পারেন। এটা কাটু HD250 3 পয়েন্ট একটা এক্সকেভেটর। এটা হচ্ছে ইঞ্জিন সাইড। ইঞ্জিনের ভিতরটাও ফ্রেশ আছে। এটা উপরের সাইড, ক্যাবিন। গাড়িটার প্রত্যেকটা সাইডই খুব ভালো। গাড়িটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে আসছে। কাটু HD250 3 পয়েন্ট একটা এক্সকেভেটর। এটার স্টক নাম্বার আমি আবারও বলি 421। আপনারা যারা ফোন দিবেন এই স্টক নাম্বার অবশ্যই মনে রাখবেন। এটা স্টক নাম্বার 421, কাটু HD250। সকলে ভালো থাকবেন। আর আমাদের পেজটা এখনও যারা ফলো করেন নাই, দ্রুত ফলো করে নেবেন। আল্লাহ হাফেজ।